হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো বহুদিন ধরে ব্লগ দেওয়া হয় না, টাইমও পাই না খুব একটা। কাজবাজ করতে করতে আর ল্যাদ খেতে খেতে আমার টাইম চলে যায়। কাজবাজ খুব বেশি থাকে না, এখন সন্ধ্যে করে আবার বলবে কী কাজ করিস তুই, সে যাই হোক। তো আজ সানডে, আজ ওয়েদারটাও খুবই ভালো। কাল বৃষ্টি হয়েছিল আর আজকেও হয়তো হবে। খুব মেঘ করে আছে আকাশে, খুবই সুন্দর ওয়েদার। আর এই ওয়েদারে ঘুরতে না গেলে হয়? তো তারপরে আজ স্কুল নেই, ও বললো যে চল একটু ঘুরে আসি। দেন আমরা ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে যাব। তো ওখানে কি তোমার সাথে দেখা আছে, টাটা। দেন আমরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে এবার বেরোবো। তো এই হচ্ছে সেই জায়গাটা। এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূর, আমার শ্বশুরবাড়ির এদিকেই। তো এই জায়গাটা খুবই ভালো লাগে। বিয়ের আগে তর্পণ আমাকে নিয়ে গিয়েছিল ওখানে। বিয়ের আগে প্রায় 2-3 বার আমরা গিয়েছি। তো বৃষ্টি হলে ওই জায়গাটা এতটাই সুন্দর লাগে, চারিদিক এত সবুজ, মানে বলার মতো নয়। দেখতেই পাচ্ছ তোমরা, চারিদিকটা খুবই সবুজ। আর বৃষ্টির পরে কি সুন্দরই না লাগে, সব সবুজ কালারটা একদম আলাদাই হয়ে যায়। সবুজের যে অন্যরকম একটা কালার থাকে না, সেই কচি কলা পাতা কালার বলে। এখন তো ফাল্গুন মাস চলে গেছে, তো সব গাছের পাতা ঝরে গিয়ে এখন নতুন পাতা হয়েছে, তো এই জন্য আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, এখান দিয়ে গিয়ে আর একটু দূরে আরও একটা সুন্দর জায়গা আছে, সেখানে শুধুই সবুজ আর সবুজ। আর আমরা কিছুক্ষণ পর ওখানে অনেক বক দেখতে পেয়েছিলাম, তো তারও কিছু ফটো আমরা তুলেছিলাম। আর ওখানে একটা সুন্দর ছোট্ট পুকুর আছে, ওই পুকুরটা খুবই ভালো লাগে। আর ওখানে চারিপাশে কোনো বাড়ি ঘর নেই, একটু দূরে কয়েকটা বাড়ি আছে, বাট ওইটুকুনির মধ্যে কোনো বাড়ি ঘর নেই, তাই জন্য আরও বেশি সুন্দর লাগে। কেননা এত সুন্দর একটা জায়গায় গিয়ে গাড়ির হর্ন, বাইকের আওয়াজ এইসব থাকলে অতটা ভালো লাগে না। তো এখানে গিয়ে এতটাই মন ভালো হয়ে গিয়েছিলো সত্যি। তো পুকুরটা খুবই পরিষ্কার, এখানে অনেকে স্নানও করে। তো আমি তর্পণকে বলছিলাম চলো স্নান করে আসি, বাট জলে তো আমার খুবই ভয় লাগে। আর সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছিল, তো আমরা দুজনে ওখানে অনেকটা টাইম স্পেন্ড করলাম দুজনে মিলে। Don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try to fix it. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll change it, change it. Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert I can look at you with love. Seeing all that I can learn. Can you stay and I will grow? Grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, wrong. দিন অনেকটা সময় আমরা একসাথে কাটিয়ে তারপর এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। মেঘ করে আসে, বৃষ্টি আসতে পারে যখন তখন, আর এখনকার বৃষ্টিতে ভিজলেই তো সর্দি কাশি।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অ্যান্ড ডু সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার। I begin to